ভিউয়ার্স, আমাকে কি ক্যামেরায় দেখা যাচ্ছে? হ্যাঁ। সো ভিউয়ার্স, আমরা চলে এসেছি প্লেনের ভিতর আর আমাদের হলো পাইলট হচ্ছে সুবা। সুবা হাই। সুবা পাইলট। সুবা হাই। যে আমাকে কি ক্যামেরায় দেখা যাচ্ছে? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা চলে এসেছি বাংলাদেশ মিউজিয়াম 4 যেটা আছে সেখানে চলে এসেছি, বিমান জাদুঘরে। তো ভিউয়ার্স, ভিডিও শুরু করার আগে আপনাদের বলে দিই, আপনারা অবশ্যই আমার ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর পোস্ট করলে আমার ইউটিউব চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন। থ্যাংক ইউ ভিউয়ার্স, লেটস স্টার্ট দ্য ভিডিও। Hell no. I ain't stepping foot in any type of aircraft. Man up! Get in the plane. We gotta finish the escape. Man up and get in there. Putting the team back together. So how do you plan on stopping them? Don't sweat them. This just got exciting. It's payback time. Oh, hell yeah, animal. They are the best, and they specialize in the ridiculous. Give me a minute, I'm good. Light them up! Kill them all! Give my team an hour. We're unbeatable. The A team. Hands up! You banking my van! I'm gonna kill you, fool! You can't park there. It's a handicap zone. Here's Hercules Café. আমরা চলে এসেছি। এই চিপা সুবা তো। সো ভিউয়ার্স, আমরা খুব তাড়াতাড়ি চলে যাচ্ছি বাগের মুখের নিচ দিয়ে বিমান জাদুঘরের ভিতরে। খুঁজতে পাচ্ছি না। তো আমাদের কাঙ্ক্ষিত যে ডেস্টিনেশন, যেটা বিমান রেস্টুরেন্ট, সেখানে আমরা পৌঁছে গেলাম। ও এখানকার কত এটা? 50। এই দাঁড়া আম্মু, ওদের লাগবে। এটা কি রেস্টুরেন্ট না? হ্যাঁ, রেস্টুরেন্ট না এটা? হ্যাঁ, এটা রেস্টুরেন্ট। এটা ক্যাফে সিস্টেম, এটা রিয়েল প্লেনের সব সার্ভিস করে। মেনু তো ওইখানেই নাকি? তাহলে আপনি দিবেন 1 2 3 4 5 6। বাচ্চাদের লাগে? হ্যাঁ। সো ভিউয়ার্স, ফাইনালি আমরা চলে এসেছি। সো ভিউয়ার্স, ফাইনালি আমরা টিকিট নিয়ে নিলাম। যারা যারা গেস্ট আছে সামনে চলে আসো, ভিতরে চলে যাও। যাও গেস্ট লাগে, যাও আস্তে ধীরে যাও। আমরা এসে পড়েছি। পুরো ফাইনালি ঢুকে গিয়েছি। আমার একটা কি ফিল হচ্ছে ভিউয়ার জানেন? দিয়ে টিমের ফিল হচ্ছে আমার কাছে। দিয়ে টিম, আমি এই ভিডিওটা দিয়ে টিমকে ডেডিকেট করতেছি। সো ভিউয়ার্স, আমরা রিয়েল প্লেনের ভিতর যাচ্ছি। রিয়েল প্লেন রেস্টুরেন্ট, যেটা হারকিউলিস। এটা হচ্ছে ভিউয়ার্স ফার্স্ট এয়ারক্রাফট প্লেন ক্যাফে। এর আগেও আরেকটা ছিল, ওটাও অবশ্য এখন বর্তমানে বাংলাদেশে নাই। এটা সেকেন্ড মনে হয়। সো ভিউয়ার্স, আমরা চলে এসেছি ফাইনালি আমাদের যে হারকিউলিস বাংলাদেশ এয়ারফোর্স যে প্লেনটা, সেটার মাঝে এসে পড়েছি। তো আমার এটা দেখে ফিল হচ্ছে দিয়ে টিমের। দিয়ে টিম কি সেটা আপনারা উপরে দেখে নেন। সো ভিউয়ার্স, আমরা চলে এসেছি। এত বড় রিয়েল সত্যিকারের জেট প্লেন দেখে শিফা সুবা সো এক্সাইটেড। Wow, this is a huge plane, viewers. This is a huge plane. শিফা সুবা, আমার দুই পাশে দুইজন দাঁড়াও। আমাদের কি ক্যামেরায় দেখা যাচ্ছে? ভিউয়ার্স, আমাদের কি ক্যামেরায় দেখা যাচ্ছে? So viewers, this is the
আপনার ভিউয়ার্স, এটা হচ্ছে এয়ারপোর্ট রেস্টুরেন্ট, যেটার সামনে আমরা দাঁড়িয়ে আছি। তো এটার ভিতরে কিরকম অনুভূতি সেটা আপনাদেরকে দেখাবো। তো উই আর নাও গোয়িং টু ইনসাইড ইন দিস রেস্টুরেন্ট। তো ভিউয়ার্স, অনেস্টলি বলি আমার দিয়ে টিভি খুব মনে পড়তেছে। দিয়ে টিভি আমার খুবই ভালো লাগে। দিয়ে টিভি, তো এটা দেখে দিয়ে টিভির কথাই আমার মনে পড়ছে। তো চলুন ভিতরে যাওয়া। তো ভিউয়ার্স, আমরা এখন চলে আসছি ভিতর। We are now. আসো শিপা। So, ফাইনালি ভিউয়ার্স আমরা ফাইনালি ভিতরে ঢুকে এসেছি, চলে এসেছি ভিউয়ার্স। It's a really awesome environment. ওখানে লেখা আছে, লোগো আছে Hercules Café. This is a Hercules Café. এই প্লেনটার নাম হলো Hercules, এই জেটটার নাম হলো Hercules ভিউয়ার্স, this is the first aircraft cafe. এটা হচ্ছে হলো গিয়ে এয়ারক্রাফট ক্যাফে। আপনারা দেখতে পাচ্ছেন যে প্লেনের ভিতর, জেট প্লেনের ভিতর একটা রেস্টুরেন্ট। এখন আমরা উপরের দিকে চলে যাচ্ছি ভিউয়ার্স, পাইলটের রুমে। প্লেন নড়তেছে কেন? ও প্লেন নড়ে কেন এরকম? পাইলট কারা? পাইলট নিশ্চয়ই। পাইলট দেখতে হবে। পাইলট দেখাও তো কারা? ওই যে প্লেন, এই যে পাইলট গুলা হলো। প্লেন চালাচ্ছ? শিবা শিবা। ও মাই গড, পাইলট। ও মাই গড, ভিউয়ার্সদেরকে দেখাও দেখি। ও নো, দ্য পাইলট। দিস ইজ দ্য পাইলট। সুবা শিবা, এখানে দেখো, এখানে দেখো সুবা শিবা, দেখো না, ওটা ধরে এইভাবে ঘুরে দেখো, বুবুর মতো। হ্যাঁ, তুমিও দেখো। Whoa, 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 the pilots. এই জন্যই প্লেনটা এরকম করে কাঁপতেছে কেন? এই সুবা শিবা, প্লেন কাঁপছে কেন এরকম? সো ভিউয়ার্স, পাইলটটা চলে গেছে। এখন আমরা মেন পাইলট যারা আছি তারা চলে আসি। বিসমিল্লাহ। ক্যাপ্টেন, ভিউয়ার্স, এই আমরা সব সুইচ মুইচ চালু করে দিচ্ছি ভিউয়ার্স। দেখুন আমাদের হেডফোনটা কই? আমাদের হেয়ারফোন তো নাই। আল্লাহ, হেয়ারফোন লাগবে না। হেয়ারফোন কোথায়? সব চালু করে। হেয়ারফোন লাগবে না। সো ভিউয়ার্স, আমরা আমাদের জিনিসপত্র সব চালু করে দিচ্ছি ভিউয়ার্স। ইয়েস পাইলট, চলো এখন যদি অরিজিনালি উঠে যায়। ভিউয়ার্স, আমরা আমাদের প্লেনকে এখনই রান করাচ্ছি ভিউয়ার্স। হ্যাঁ ক্যাপ্টেন, যাও। ভিউয়ার্স, আমরা প্লেন এখন চালাচ্ছি ভিউয়ার্স। না না না, আমরা দিয়ে টিম দেখো ভিউয়ার্সদেরকে দেখো, আমরা দিয়ে টিম, আমরা হচ্ছে দিয়ে টিম, আমরা কি দিয়ে টিম। আমরা এটা সামনে দেখা যাচ্ছে, ওই দেখো আমাদের বাসা দেখা যাচ্ছে ভিউয়ার্স। পাইলট ঢাকা কত দূর? ওই যে সদরঘাট, সামনে নবপুর, ঢাকা এসে পড়ছে ভিউয়ার্স। আমরা চলে এসেছি। সো ভিউয়ার্স, আমরা বিমানের মধ্যে অটো পাইলট দিয়ে ক্যাফের মধ্যে চলে এসেছি বিমানের ভিতর। সো দিস ইজ ভিউয়ার্স ক্যাফে। তো এটা হচ্ছে ওনাদের মেনু ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন।
সো এটা হচ্ছে মেনু। তো আমাদের প্লেন চলছে এবং আমরা প্লেনের ভিতর যে ক্যাফে আছে, যে সিট আছে, সেখানে বসে আমরা কিছু ফুড এনজয় করবো। সো দিস ইজ দ্য ক্যাফে, Hercules Café. সো ভিউয়ার্স, আমরা ফাইনালি রেস্টুরেন্টের ভিতরে এসে পড়েছি। আমাদের ফ্লাইট অলরেডি উঠছে। আমাদের পাইলট গুলো এখানে যদিও চলে আসছে, অটো পাইলট মোডে আছে। ভিউয়ার্স, আমাকে কি ক্যামেরা দেখা যাচ্ছে? তো ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের মেনু। এটা হচ্ছে মেনু এবং এখানে শিবা সুবাও আছে। সো রেস্টুরেন্ট একটু ঘুরে দেখানো যায়। আসো। The restaurant, Hercules Café. And my supervisor is so scared. এগুলো তো লাগাচ্ছে হ্যাঁ হ্যাঁ। আমাদের প্লেন চলছে অলরেডি। ভিউয়ার্স অন এয়ার আছে। ভিউয়ারদেরকে বাইরে দেখাও। ভিউয়ারদেরকে বাইরে দেখাও। ওই দেখা যায় ভিউয়ার্স, ওই দেখেন, ওই দেখা যায়, ওই যে আমরা বর্তমানে আটলান্টিক ওশানের উপর আছে। ঠিক আছে ভিউয়ার্স, সো দেখি আমাদের প্লেন কত দূর যাচ্ছে। প্লেনটা কত দূর চললো আমাদের দেখা যাক। ও, অটো মোডে সুন্দরই চলছে ভিউয়ার্স। অটো মোডে চলছে তো প্লেন ভিউয়ার্স, তো ভালোই চলতেছে অটো মোডে। তো আমাদের ফুড অর্ডার হতে হতে আমরা একটু ভিউয়ার্স প্লেনটা চালিয়ে নিই ভালো করে। ফুড আমাদের আস্তে আস্তে যদিও, তো আমরা প্লেনটা চালাচ্ছি ভিউয়ার্স, চলছে। এবং ওখান থেকে দেখো আমাদেরকে সম্বর্ধনা দেওয়ার জন্য এখানে কত মানুষ, জুম করে দেখাও ভিউয়ার্স, ওই দেখেন। আমাদের ফাইনালি আমাদের বিমানটা ল্যান্ড করে ফেললো। আমাদের বিমান ল্যান্ড হবে আর কি, ওরা অপেক্ষায় আছে। তারপর আমরা উপরে আছি। ভিউয়ার্স, আমি আপনাদেরকে কাছের থেকে দেখাই ভিউয়ার্স, আপনারা যদি দেখতে পারেন। সেই একটা মজা। আমার সাথে আছে হৃদয় কো পাইলট। হৃদয়, হাই, গিভ মি 5। এরকম ছোট পাইলট গুলো চলে এসেছে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ছোট পাইলট গুলো চলে আসছে। আমরা এখানে ভিডিও করছি। আমাকে কি ক্যামেরায় দেখা যাচ্ছে ভিউয়ার্স? আমার সাথে দুইটা ছোট ছোট পাইলট আছে এবং এখানে হৃদয় আছে। হৃদয়, তুমি শিবা সুবার এই কানে দিয়া পড়ছো কেন? শীতে পাইলটেরই মানে এটা তো পাইলটেরই না, শিবা সুবা। আল্লাহ, তোমরা প্লেন কিন্তু চালাচ্ছ ভিউয়ার্স, ওরা প্লেন চালাতে পারছেন। আমরা প্লেন চালাচ্ছি ভিউয়ার্স। এই পাইলট, তুমি বসে কেন? তুমি এই যে প্লেনটা কন্ট্রোল করো, আমি তো ভিডিও করতেছি, দেখতেছো না? সো ভিউয়ার্স, বিমানটা ল্যান্ড করে ফেললাম। সফলভাবে বিমান ল্যান্ড হয়নি, আমাদের ফুড চলে আসছে। আমরা এখন অটো পাইলট দিয়ে আসছি ভিউয়ার্স, অটো পাইলট দিয়ে আসছি ভিউয়ার্স। এখন আমরা নিচে চলে যাব, যে আমাদের ফুড খেতে আমরা চলে যাচ্ছি। আমার পিছে পিছে হৃদয় আছে ভিউয়ার্স, আমার পিছে হৃদয় আছে ভিউয়ার্স। আমাদের ফুড চলে, the food is ready. ও না, ঠিক আছে, সমস্যা নাই। শিপি সুবি আজকে রিভিউ দিবে। শিপি সুবি কেমন আমার ফুড? 100-তে 100। তোমার 10 out of 10। সো ভিউয়ার্স, আমাদের ফুড চলে আসছে। তো এখানে আছে হলো গিয়ে মেরিন্ডা, এখানে বার্গার, আর এখানে শর্মা। শর্মাটা খেয়ে দেখি দেখুন কিরকম।
ফুডের রেটিং 10 আউট অফ 5 ভিউয়ার্স। সো ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটাতে আপনারা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, মোস্ট ইম্পর্টেন্টলি আমার ইউটিউব চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো ব্লগে। টিল দেন গুড বাই, আসসালামু আলাইকুম, পিস ভিউয়ার্স। Approximately 10 hours later. সো গাইস, ফাইনালি আমরা এসে পড়লাম বাংলাদেশের মাটিতে। আলহামদুলিল্লাহ সেফলি ল্যান্ড করলাম। এটা হচ্ছে আমাদের বিমান ছিল। আর এখানে ওই আমার সাথে যারা আছে তাদেরকে দেখতেছি। সো ভিউয়ার্স, আমরা চলে এসে পড়েছি ফাইনালি গুলিস্তানে। গুলিস্তান আমাদের বিমানটা ল্যান্ড করেছে। গুলিস্তানে আমরা ল্যান্ড করেছি। ফাইনালি আমরা গুলিস্তানে চলে এসেছি। গুলিস্তান, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। এখন আমরা চলে যাব মেট্রো রেলে। আসো, এদিকে যাও।